হ্যালো ফ্রেন্ড, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। রোজকারের মতো আজকেও আপনাদের সামনে আমরা একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো একদম একটা কমন সমস্যা, অনেকের মধ্যেই এই ধরনের সমস্যায় দেখতে পাই। সেটা হচ্ছে এক ধরনের কাশি। এটা বৃদ্ধ থেকে শুরু করে শিশু অনেকেরই হয়ে থাকে। সেটা হচ্ছে দেখবেন অত্যাধিক যদি হাসতে থাকে তখন কিন্তু একটা কাশি আসতে থাকে এবং কাশিটা বেশ কষ্টকর। যতক্ষণ না হাসিটা বন্ধ করা যাচ্ছে ততক্ষণ কিন্তু এই কাশিটা হতেই থাকে। এই ধরনের সমস্যায় যদি আপনারা পড়ে থাকেন যে হাসলেই কাশি হচ্ছে এবং সেটা দীর্ঘদিন ধরে চলতে থাকছে, ঘটনাক্রমে বা কোনো দুর্ঘটনাবশত একবার হতে পারে যে আপনি হাসতে হাসতে কেসে ফেলেছেন, সেটা কিন্তু রোগ বা কোনো সমস্যা নয়। যদি আপনার এটা হয়েই থাকে যে কখনো জোরে একটু হেসে ফেললেই আপনার কাশি অনিবার্য, এই ধরনের সমস্যায় যদি কারো পড়ে থাকে বা এই ধরনের মনে হয় যে আমার হাসলেই কাশি হবেই, তাহলে কিন্তু তার অবশ্যই ট্রিটমেন্ট করা দরকার। এবং হোমিওপ্যাথিতে এই সিমটোমেটিক্যালি খুব ভালো ঔষধ আছে, যেটা আপনি যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার পুরোপুরি সেরে যাবে। এই ঔষধটি একদম কমন ওষুধ, আমাদের হোমিওপ্যাথিতে সচরাচর প্রায়ই ব্যবহার হয়। এই ঔষধটি ব্যবহার করার সাথে সাথে শুধু দেখবেন কাশি যে আপনার বন্ধ হবে তা নয়, আপনার কাশির সাথে সাথে আপনার গলার যদি কোনো সমস্যা থাকে, অর্থাৎ যারা বক্তা বা গায়ক তাদের দেখবেন গলা বসে গিয়ে থাকা বা গলার মধ্যে সমস্যা হয়, সেটাও কিন্তু অনেকটাই কমে যাবে। গলা ধরে গেলে আমরা জানি অনেক সময় গার্গেল করতে বলা হয় গরম জল, এটা কিন্তু একদমই উচিত নয়। সেই সময় সবচেয়ে উপযোগী হচ্ছে আপনি গলাটাকে যদি রেস্ট দেন, অর্থাৎ কথা কম বলেন বা তার সঙ্গে সঙ্গে গলায় কোনো প্রেশার না দেন, তাহলে কিন্তু এমনিই তাড়াতাড়ি সেরে যাবে। এর সঙ্গে সঙ্গে কোনো গরম জল দিয়ে গার্গেল করা বা এই ধরনের কোনো একদমই করা উচিত নয়। এতে করে গলা ধরে গেলে কিন্তু সেখানে আরও সমস্যা সৃষ্টি করে। একমাত্র যদি আপনার গলার মধ্যে বা টনসিলে কোনো ইনফেকশন থাকে সেখানে গরম জলে গার্গেল করা যেতে পারে, কিন্তু গলা ধরে গেলে বা বেশি চেঁচানোর জন্য যদি গলা ধরে থাকে সেখানে কিন্তু এই ধরনের করা একদমই উচিত নয়। তো বন্ধুরা, যদি আপনাদের মনে হয় এই ধরনের হাসলেই একদম কাশি অনিবার্য, তাদের জন্য হোমিওপ্যাথি ঔষধ হিসেবে আর্জেন্টাম মেটালিকাম 200 ব্যবহার করতে পারেন। রোজ একবার করে আর্জেন্টাম মেটালিকাম 200 অন্তত 7 দিনের জন্য ব্যবহার করুন, দেখবেন অনেকটা ভালো ফল পাবেন। এই আর্জেন্টাম মেটালিকাম 200 আপনারা যখন ব্যবহার করবেন দেখবেন আপনার আস্তে আস্তে কিন্তু এটা উন্নতি হচ্ছে এবং পরবর্তীকালে দেখবেন অন্য আর 5জন মানুষের মতো আপনার হাসলেই কিন্তু কাশি আসছে না। যেটা আপনার খুব সচরাচর সহজেই যেটা হাসলেই কাশি এসে যেত, সেই কাশিটা কিন্তু আর আসবে না। তখন দেখবেন আপনি এই যে বড় সমস্যার মধ্যে দীর্ঘদিন ধরে ভুগছিলেন সেটা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো জানেন খুব সংক্ষেপে করে থাকি এবং স্পেসিফিক সিমটমের উপরেই করে থাকি, যাতে আপনাদের দেখতে কোনো সমস্যা না হয় এবং আপনারা এই ভিডিওগুলো দেখবেন এবং ঔষধগুলো নিজেরাও ব্যবহার করতে পারেন। তবে যদি কোনো সিরিয়াস মনে হয় কোনো বিষয়ে বা কোনো জিজ্ঞাসা কিছু থেকে থাকে, আমাদেরকে আপনারা কমেন্টস করে জানতে পারেন বা ফোন করতে পারেন সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে, বা হোয়াটসঅ্যাপ কলও করতে পারেন সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে। অনেক সময় দেখা যায় যারা বিদেশে থাকেন তাদের সঙ্গে হয়তো ফোনে সরাসরি কন্ট্যাক্ট হয়ে ওঠে না সবসময়, তারা হোয়াটসঅ্যাপ কলও করতে পারেন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে। আমাদের ইন্ডিয়ান টাইম সন্ধ্যে 7টা থেকে 8টা। এছাড়া আমাদের যে ওয়েবসাইট আছে সেখানেও আপনারা লগ ইন করতে পারেন এবং ওখানে গিয়েও আপনাদের যদি কোনো প্যাথোলজিক্যাল রিপোর্ট থাকে সেগুলো পাঠাতে পারেন। এছাড়া আপনারা আপনাদের ফ্যামিলি ফিজিশিয়ানের সঙ্গে একবার আলোচনা করে ওষুধগুলো ব্যবহার করবেন, যাতে করে কোনো ধরনের কোনো বিপত্তি না ঘটে। যদি কারো শারীরিক অন্য কোনো সমস্যা থেকে থাকে তো অবশ্যই একবার তিনি আলোচনা করে নেবেন। তো বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।